ওয়েলকাম বন্ধুগণ, পৃথিবীর সবচেয়ে ইজি চিকেন রেসিপি মরিচ চিকেন। তো এই মরিচ মানিয়েছে চিলি চিকেন, মানিয়েছে চিকেন চিলি চিকেন। ইয়ে কিন্তু অনেকটা ডিফারেন্ট, ইয়ে বাঙালিয়া চিলি চিকেন, ইয়াতে অনেক তফাৎ আছে। পৃথিবীর সবচেয়ে ইজি রেসিপি আর ছুরি ইয়ে দেখতে কেটে লাগছে, অবশ্যই জানেন নতুন ছুরি। তো এই যে মরিচ এগুলো আছে, এগুলো আমি বাধ্যই আজ যে কিনে আনান লাগছে। অরুণ বাবুর তুমি খুঁজিয়ে আনতাম পারি না, কিনলে বন্ধুগণ দুঃখের সহিত আমি কইয়ে অরুণ বাবুর বাগানে প্রচণ্ড বান্দর ঢুকি গেছে। বান্দরে মরিচ গাছ সকল তুলি হালা দিছে হাঁড়ি হাঁড়ি। এই দুঃখের কারণে আমি বাধ্যই বাজার তো এখন কিনন লাগছে, প্রচুর টাকা শেষ হয়ে গেছে। তো যেহেতু মরিচ চিকেন এখানে বালুজুরি মরিচ, যেটা বাঙালির শ্রেষ্ঠ মরিচ আমরা পছন্দ করি, খাঁটি বাঙালি মরিচ সকল। তো এখানে এই মশলা এখন দিই, আদা টাদা রন টন দিয়ে এগুনায় সুন্দর করে বাড়ি লইয়ের। আজ যা চিলি মানি হয়েছে মরিচ, চিকেন মানি হয়েছে চিকেন। মরিচ চিকেন রেসিপি আমি তৈরি করি, পৃথিবীর সবচেয়ে ইজি। তো আর এক যে বন্যা ছিল মাসির মাইয়া, তো হেতি এই জিনিসটা তৈরি করে কিনলে পছন্দ আলসি মাইয়া ইয়া। তো ইল্লে বলি খুব মানে শর্টপট জিনিসটা বয় দেই, শর্টপট হয়ে যায় গই। মশলা দিয়ে একখানা তেল দিয়ে দিছি এবং এটা মিক্স করিয়ে। তো যার কারণে যে তারা বেচেলার এবং যে তারা ধাইসারে না, অনেকে আছে ধাইসারে না। তো হেতিও আর মাসির মাইয়াইও ধাইসাইতো না, সময় কুলাইতে পারে না কোনো দিনও। হেতিরে মানে ভাত রাইন বেললে 24 ঘন্টা দিয়ে লাইল, হেতি ওই 23 ঘন্টা 99 মিনিটে যাই আর হেতি রান্না শেষ হবো। তো এইভাবে যে তার কাছে সময় কম, যে তারা ব্যাচেলার, যে তারা ধাইসারে না, তাদের জন্য ঝটপট এক ক্যান মরিচ চিকেন রেসিপি আমি তৈরি করিয়ে লাইলাম। এবং লাস্টে দিই এখানে কি কয় যে এই অ্যাজ এ মানে হচ্ছে ড্রেসিংয়ের জন্য আমি কিছু ধনিয়া আটা সিটি দিমু। তো একটা ঝটপট রেসিপি আমি যে তারা মানে সময় কম থাকে তার জন্য তৈরি করিয়ে, যে তারা শিশু তারাও এই রেসিপিটা তৈরি করি খাইতে পারবো। এতই ইজি এবং ঝটপট জিনিসটা তৈরি যাইব, একদম শিশুরাও পারবো। তো এখন আমরা খাদক বাইয়ে জিনিসটা খাই দেখাইবো। তো জিনিসটা আগে দিয়ে কদ্দুর খানা হয়ে গেছে যা দেখা যার গই। তো যাই হোক, তো এই থালের মধ্যে ভাত এবং এই যে তরকারি ইডা লইলাম। হাই বন্ধুগণ, তো আজ যাই করির এই মাংসের টেস্ট। তো যার কারণে আমি প্রথমে একতাল ভাত লইছি, হেয়ার ওসে দি 2-3 চামচ বেশি করে মাংস লইছি। মানে আজ যে সারাদিন যে ভাত খাই না, হেয়ার ওষুধ তুলি হ্যাঁ দিয়ে হুলাই ভাত কামো। আজ যারে কেউ থামাইতে দিত না। এত স্বাদ! ওয়াও, দেখেন বন্ধুগণ কি সুন্দর জুসি তেল তেলিয়া শুকনা কষা এক ধরনের মরিচ কষা চিকেন। ঝাল লাগবে কিন্তু একটু একটু। ইন্দিতুন কদ্দুর লসা দেখতে কিরকম লাগে? খুব নরম হয়েছে না? হাটের তো মাংস খুলে গেছে। যেমন বাচ্চা হলায়নের চিকন চিকন হলায়নে কোনো হ্যান্ড খুলি যায়, সেইভাবে হাড্ডির তিন মাংস খুলিছে আর কি। নাইস। যারা ব্যাচেলার আছে তারা কিন্তু এই রেসিপিটা কি ইজিতে তৈরি করে খাইতে পারে। ইজি, খুব ইজি রান্না করা। আমি যে রেসিপিগুলো দেখাই বেসিক্যালি খুবই ইজি জিনিস দেখায়, যেটা যে কোনো মানুষ হাত থাকুক আর না থাকুক, পা থাকুক আর না থাকুক, ব্রেন থাকুক আর না থাকুক, রান্দি খাইতে পারবো। কেন কেউ যদি কোনো মন জ্বলার সমস্যা থাকে মানে হেডের জলে, তাহলে মরিচ একখানা কম দিয়ে, কিন্তু এটা মরিচ চিকেন। তো একখান টিপ লগে কি লগে যদি কিছু মিষ্টি টিষ্টি রাখন যায় তাহলে খাইয়া লাগলে হেড একটু কম লাগবে। বাদ বাকি চিলি চিকেন আর এটা যদি কম্পেয়ার করি তাহলে কোনটা বেটার? অবভিয়াসলি স্বাদ। মানে আমরা তো বুঝছো না, এই খাই অভ্যস্ত নর্মাল একটা ফ্লেভার দিই, মানে দেশি ফ্লেভার দিই। তো সেইখানে মানে সয়া সস ময়া সস কিয়া কিয়া জানি কিতা জানি মশলা সাগা দেখেন দে সস মস এমনি তো আছে না, হ্যাঁ নতুন কিছু খাইছি, আলাদা কিছু খাইছি কেমন, কিন্তু আমরা যেটা খাই অভ্যস্ত ছোটবেলা তুমি যেটা খাইয়ে কেন দেশি একদম মাটির লাগে জড়িত, যেটাতে একদম মার হাতের গন্ধ আগে, ভাইয়ের লেলার গন্ধ আগে। ছোট থাকতে ছোট ভাইয়ারে ভাত খাবার দিতে লাগলে লেলা টেলা হালা দিতে, এটা একটা স্মৃতি আছে না? আমিও কত খাওয়া দিয়েছি আর বাইরে বাবারে।
অনেক সময় হাতের থেকে কামবাই দিই স্যাত উঠলি। এই রেসিপিটা বন্ধুগণ অবশ্যই ট্রাই করিয়ে, খুবই নরম নরম এবং ঝাল ঝাল, খুবই একদম হয়েছে। আমরা খাদক ভাই এজ এ চাকনাও ইউজ করুন যাবো খাওয়ানোর লাগলে কথা কইতে পারেন না, বকদি উল্টা উল্টা কথা কইছে সুবাই না দাঁতের আলি এখন জ্বরে এলাম। আমি কি খারাপ করছি, চাকনা করছি জানেন, চকনা মকনা এখন কি বাহ সাথে কেমনে খারেতে খাদক ভাই গরমে গামা যার কই একদম ঘাম টাম বাইরে যার কই। জাল হয়েছে তো, জাল হয়েছে, জাল তো যে বালু জুড়ি মরে দিছি। মাংস বেশি দিছি তো দেখি মানে ভাতটাই বেশি খাওয়া হইতেছি কেন। দেখো এত স্বাদ হচ্ছে, অল্প অল্প মাংস দিলে ভাতে বেশি খাওয়া যায়। কত শখ, বরকত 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 করে করে যে অবস্থা, বরকত করতে করতে শরীর বরকত হয়ে গেছে। উড়া কি মনে করছে তার কি রাঁধছি, গাম নাকে মুখে শরীরে অঙ্গে অঙ্গে শুধু গাম উঠতেছে। আচ্ছা আসলে বিন কেমন আছে কাটছে যে চুল কাটা তো সুন্দর হয়েছে কিন্তু চেহারা তো সুন্দর নাই। বাবারে খাওয়ারে আরো যেমন বানাচ্ছে আমি কিনতাম, কোন ঠাকুরে বানাইছে কি জানি। আর জানালে যে চুল কিনে আর কাটি দিছে আরে কত যে তোমার ভিডিও চাই তো, হ্যাঁ হাতে খুব ভালো লাগছে শুনি। ভিডিও চাই গেছে হ্যাঁ কামদার গিলা আইডিয়া বুঝিয়ে না উড়ারে কাতক ভাই এত ঝাল রেসিপি খাই আপনার কি গান গাইতে মনে হয়? একটা এক লাইন আমরা দর্শকের জন্য, দর্শক বন্ধু এবং বান্ধবীর জন্য একটা লাইন গান গান। তাই আজ যে গান গাই খুব সুন্দর দিকে গান, তাই এই মাংসের টুকরা ডেডিকেট করে গানটা গাইয়ে। ও মেরে সোনা রে সোনা রে সোনা রে, दे दूंगा जान जुदा मत होना रे, मैंने तुझे जरा देर में जाना, हुआ कसूर खफा मत होना रे। अच्छा बार खाई गেল कभी मत जुदा होना। মানুষের লোকে ভালোবাসা করে, হেতে খাওয়ানোর লোকে ভালোবাসা। জীবনে যে দুঃখ হাসছি সেই দুঃখ ভুলবে লাই তো খাওয়ান দিচ্ছি। মানুষের ধোকা দিতে পারে, খাওয়ানো কোনোদিনও ধোকা দিতে না, ঠিক নিয়ে ইয়েস লেভেলে আজ যা মানে আর খাওয়ানটাই সবচেয়ে ভালো বন্ধু। তো বন্ধুগণ আজকের মতো ভিডিও এখানেই শেষ করি, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড আমরা পেজটারে ফলো আর ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব অবশ্যই করিয়েন, যাতে তাড়াতাড়ি আমরা ফলোয়ার বা সাবস্ক্রাইবার আরও তাড়াতাড়ি গেইন হয়। অ্যান্ড আমরা চেষ্টা করব আরও সুন্দর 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 ভিডিও অবশ্যই আপনাদেরকে শেয়ার করার। আর বাদ বাকি অবশ্যই কমেন্ট করে জানেন যে এই রেসিপিটা কেমন লাগছে। তো ভিডিওটা আজ এনে শেষ করি, আবার নেক্সট ভিডিও দেখা হইব। টাটা। Wow.